আধুনিক গ্যাসের চুলা। আপনি তরকারি রান্না করবেন, যেমন আপনার হলুদ মরিচ আদা রসুন পেঁয়াজ দিয়ে মাইখা চিকেন বসায় দিলেন, মিট বসায় দিলেন। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাইক্রোওয়েভ ওভেন দেখাবো বিভিন্ন সাইজের মিয়াকো কোম্পানির। শুরুতেই আমি আপনাদের যেটা দেখাবো এটা হবে আপনার 20 লিটার ক্যাপাসিটি, 20 লিটার ব্র্যান্ড মিয়াকো। ওয়াট থাকবে আপনার 900। আর এটার মডেল নাম্বারটা হলো Y3। এটার মডেল নাম্বারটা কনভেকশন কুকিং। আপনার কুকিং বলতে কিন্তু রান্না বোঝানো হয়েছে, যে কোনো রান্না টান্না করতে পারবেন। এক্সপ্রেস কুকিং মাল্টি পাওয়ার লেভেল। এই যে এটা ভিতরটা একটু আমি আপনাদের দেখাই। এটা হবে ভিতরটা সম্পূর্ণ ট্যাফলন করা, তেল জল ছিটা গেলে টিস্যু দিয়ে মুছবেন, ক্লিয়ার হয়ে যাবে। এরপরে যেটা দেখাবো এটা হবে আপনার 23 লিটার ক্যাপাসিটি, হবে 23 লিটার। ভিতরটা দেখেন প্রচুর পরিমাণের স্পেস দেওয়া আছে ভিতরে। এটা হলো আপনার 23 লিটার। এটা হবে এটার বক্সটা M4 23 লিটার, এটা হবে মডেল নাম্বারটা। আর এর পাশে যেটা দেখতেছেন এটা হবে আপনার 25 লিটার। যারা একটু সাইজে বড় চান এইটা এই দুইটা হবে 25 লিটার। আমি যেটা মেরুন কালার যেটা দেখতেছেন এটা হবে ZSA 25 লিটার, এটা হবে মডেল। এটার লুকিংটা হবে আপনার এইরকম, এই দেখেন ভিতরের অংশটা। আর এই পাশে যেটা আছে এটার ভিতরটা দেখেন 25 লিটার। দুই মডেল, আপনার যার সংসারে যেটা প্রয়োজন ওইটা নিতে পারবেন। এটা হলো ভিতরের অংশটা ট্যাফলন করা সম্পূর্ণ। এইখানে যেই চারটা আপনারা দেখতেছেন এই চারোটার ওয়াট থাকবে আপনার 900 ওয়াট। এটার মডেল নাম্বারটা হলো ZSA 25 লিটার। এই পাশে যেটা আছে H3 25 লিটার। দুইটা মডেল নাম্বার, যার যেটা লুকিং ভালো লাগে সংসারের জন্য নিতে পারবেন। এই পাশে হলো আপনার কনভেকশন ওভেন, এটা মাইক্রোওয়েভ কনভেকশন ওভেন। কম্বিনেশন একটা, কনভেকশন আরেকটা। যারা পারফেক্টলি ভাবে ইলেকট্রিক ওভেনের যেই কাজটা আছে, যেমন আপনি কেক বিস্কিট পিজা পুডিং গ্রিল কাবাব বানাতে চান, তখন আপনার কনভেকশন ওভেন লাগবে। এটা হলো মিয়াকো ব্র্যান্ডের B8 30 লিটার RC। এটা হবে মডেল নাম্বারটা। লুকিংটা আমি আপনাদের ভিতরে দেখাই। এটা দেখেন, এটাতে কিন্তু আপনার টার্ন গ্রিল করতে পারবেন। টার্ন গ্রিল বলতে আপনার ইলেকট্রিক ওভেনে যেটা আপনার ঘুরে ঘুরে গ্রিল হয়, এই যে এটা ঘুরে ঘুরে গ্রিল হবে। গ্রিল বাইর করার জন্য এটা থাকবে। এখানে পিজার জন্য একটা ট্রে থাকবে, বিগ সাইজের নন স্টিকের ট্রে, এবং এখানে একটা কাচের প্লেট থাকবে। ভিতরটা সম্পূর্ণ SS দিয়ে তৈরি করা। আর উপরের লুকিংটা যদি দেখেন, যে অনেকে জিজ্ঞেস করবেন ভাই এটা কি, এটা হবে ইলেকট্রিক ওভেনের কাজটা। যেমন আমি একটু এখানে দেখাই। মাইক্রো, এটা হলো ওয়েবের মাধ্যমে হয়। কনভেকশন যখন দিবেন মাইক্রো কনভেকশন, তখন আপনার এই ওয়েবেও কাজ করবে, এই কয়েলও কাজ করবে, দুইটা সমন্বিত হবে। এরপরে এখানে দেখেন কনভেকশন প্লাস ট্রান গ্রিল। কনভেকশন এই ট্রান গ্রিল শুধু আপনার ইলেকট্রিক ওভেনের মতো গ্রিল করবেন, এটাও হবে। এরপরে ট্রান গ্রিল মাইক্রো প্লাস ট্রান গ্রিল, কনভেকশন মাইক্রোওয়েভ ট্রান গ্রিল। কনভেকশন মানে আপনার এই উপরে কয়েল হিট হবে, প্লাস মাইক্রোর কাজ করবে, প্লাস আপনার ট্রান গ্রিলটাও আপনার ঘুরবে। শুধু কনভেকশনও ব্যবহার করতে পারবেন, গ্রিল মাইক্রোওয়েভ কনভেকশন সবগুলো অপশন এখানে দেওয়া আছে, ব্যবহার করতে পারবেন। ওয়েট ডিফারেন্স, ফ্রিজে যে বরফ সহ খাবারটা থাকে পানিটা আলাদা করার জন্য ওয়েট ডিফারেন্সের অপশন আছে। এরপরে কুইক স্টার্ট, এখানে চাপ দিবেন 30 সেকেন্ড আসবে। আমি একটু এই পাশে দেখাই একটা ওভেন দিয়ে কুইক স্টার্টটা কি। এখানে চাপ দিবেন, যেমন এই যে 30 সেকেন্ড অটোমেটিক চালু হয়ে গেছে। এখন যদি এটা বাড়িতে চান এখানে চাপ দিবেন, বাড়তেই থাকবে, যত বাড়িতে চান বাড়তেই থাকবে। এটার ওয়াট হলো মাইক্রো ওয়াট হলো আপনার 1400। আর যদি কনভেকশন ব্যবহার করেন তাহলে ওয়াট আসবে আপনার 2100। আর এই ওভেনটার মধ্যে থাকবে আপনার একটা ক্যাটালগ প্লাস রেসিপি। এখানে কিভাবে ব্যবহার করবেন ব্যবহার বিধি দেওয়া আছে, কোনটায় কত হিট লাগবে, কেক বানাইতে কত সময় লাগবে, বিস্তারিত বিভিন্ন জিনিস অটোমেটিকলি এখানে দেওয়া আছে। এরপরও আপনারা সেট করে ব্যবহার করতে পারবেন। প্লাস এই পাশে আপনার রেসিপি দেওয়া আছে। রেসিপিগুলো আপনার প্রত্যেকটা আইটেম, হাজার আইটেমের রেসিপি এখানে দেওয়া আছে। দেখেন আপনার রাইস 150 গ্রাম কত মিনিট সময় লাগবে, কি আসবে, এসব পার্ট টু পার্ট সব প্রত্যেকটা জিনিস বিভিন্নভাবে দেওয়া আছে। অনেকেই চিন্তা করে যে মাইক্রো ওভেন একটা কিনবো, এটা খাবার গরম করব। মাইক্রো ওভেনের কাজ কিন্তু অনেকেই জানে না যে মাইক্রো ওভেনে কিন্তু ধরেন এটা একটা গ্যাসের চুলা, আধুনিক গ্যাসের চুলা। আপনার তরকারি রান্না করবেন, যেমন আপনার হলুদ মরিচ আদা রসুন পেঁয়াজ দিয়ে মাইখা চিকেন বসায় দিলেন, মিট বসায় দিলেন, এখানে কিন্তু রান্না হবে। এই যে এখানে দেখেন লেখা আছে ডিজিটাল এক্সপ্রেস কুকিং, মানে রান্না গরম গ্রিল এগুলো এভরিথিং সব কিছু আপনারা করতে পারবেন। 1 ইয়ার্স
মিয়াকো সার্ভিস সেন্টার, মিয়াকো প্রোডাক্ট ফর সার্ভিস, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। অনেকেই 5 বছর, 7 বছর, 10 বছর বেশি বিক্রির জন্য বলে, কোম্পানি 1 বছর দেয়। হ্যাঁ, অনেকে বলবেন যে ভাই দামি দামি জিনিস 1 বছর, 1 বছর পরে কি? 1 বছর পরে যদি আপনি সার্ভিস করাতে চান সেক্ষেত্রে আপনার সার্ভিসের চার্জ দিতে হবে। আর মাইক্রো ওভেনের বিদ্যুৎ বিল কীরকম আসে? একটা ওভেনে আপনি 30 সেকেন্ড, 40 সেকেন্ড, 1 মিনিট গরম করবেন, এতে করে আপনার মাসে 50-60 টাকা, 80 টাকা খরচ হবে। যদি আপনি রান্নাবান্না করেন গ্যাসের চুলার পরিবর্তে এটাকে ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার 200, 250, 300 আসবে। কারণ 1000 ওয়াট টানা যদি আপনি 1 ঘন্টা ব্যবহার করেন, আপনার 1 ইউনিট খরচ হবে। ইউনিট আপনার বাসায় কত? 5 টাকা না 7 টাকা, 8 টাকা, 10 টাকা? আপনি ক্যালকুলেশন করে নিতে পারবেন যে আপনার বাসায় কারেন্ট খরচটা কত আসবে। মাইক্রো ওভেনে খাবার গরম কীরকম হয়? যে 30 সেকেন্ডে গরম হয়, 1 মিনিটে গরম হয়। আমি এখানে একটু বাটি দিয়ে আপনাকে পানি দেই, ওভেন প্রুফ বাটি। যেমন এই যে এখানে লেখা আছে কুইক স্টার্ট, একটা চাপ দিলেন 30 সেকেন্ড, আর একটা চাপ দিলেন 1 মিনিট। এটা অটোমেটিকলি হওয়ার পর বন্ধ হয়ে যাবে মাইক্রো ওভেনের কাজটা। আরেকটা জিনিস বলি যে মাইক্রো ওভেনে কী ব্যবহার করা যায়, কি ব্যবহার করা যায় না, অনেকেই জানেন না। মাইক্রো ওভেনে সর্বপ্রথম মেটালের কোনো জিনিস আপনারা এটার ভিতরে দিতেই পারবেন না। মেটালের কোনো জিনিস, যেমন এটা লোহা, তামা, কাঁসা, স্টিল, সিলভার, যে কোনো জিনিস। আপনার সিরামিক্সের প্লেটে যে গোল্ডেন বর্ডার দেওয়া থাকে ওইটা আপনারা এখানে দিতে পারবেন না। দিতে পারবেন কি? যেমন এই যে এখানে দেখেন এই ধরনের প্লাস্টিকের বাটি, যদি আপনি রান্না করেন তাহলে ওভেন প্রুফ বাটি লাগবে। যদি আপনি মনে করেন যে এখানে আপনি খাবার গরম করবেন, নর্মালি প্লাস্টিকের বাটি কিংবা মেলামাইন, সিরামিক্স, পাইরেক্স এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। যদি রান্না করেন, রান্নার ক্ষেত্রে হলো মাইক্রো ওভেন প্রুফ বাটি আপনার লাগবে। এখনও 3 সেকেন্ড বাকি আছে, এটাকে আমি একটু খুলে নিলাম। এবার এটা ভিতরেরটা দেখেন, এই যে দেখেন, এই দেখেন ধোঁয়া বের হইতেছে এটা থেকে। মানে এত গরম হয়েছে এত অল্প সময়, 1 মিনিটেই। 1 মিনিট পুরো শেষও হয় নাই। কারো যদি আপনার এই ধরনের সেটের প্রয়োজন হয় যে আপনি মাইক্রো ওভেনে রান্নাবান্না করবেন, গরম করবেন, তাহলে আপনার এই সেটটা নিতে পারবেন মাত্র আপনার 1350 টাকা। এখন আমি আপনাদের এই ওভেনগুলার একটা ধামাকা অফারে একটা প্রাইস বলে দিচ্ছি। এখানে যে ওভেনটা দেখতেছেন 20 লিটার, এই যে এটা লুকিংটা হলো এটার বর্তমান বাজার ভ্যালু 13,500 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা আসবে মাত্র 11,500 টাকা। এরপরে ডিজিটাল এক্সপ্রেস কুকিং M4 মডেল নাম্বারটা, রান্নাবান্না, গ্রিল, এভরিথিং সব কিছু এটাতে করবেন। এটার প্রাইসটা হলো আপনার মাত্র 13,000 টাকা। এই পাশে যে দুইটা দেখতেছেন 25 লিটার, যাদের সাইজে একটু বড় চান, 25 লিটার, এই দুইটার বাজার ভ্যালু হলো আপনার 16,500 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস আসবে মাত্র 14,500 টাকা, যেই মডেলটাই নেন। আর এ পাশে যেটা দেখতেছেন কনভেকশন, মানে অল পারপাস, যারা সব চান, 30 লিটার B8 মডেল নাম্বার, ভাইরাল প্রোডাক্ট এটা বাংলাদেশের। আর এটার প্রাইসটা রাখবো মাত্র 22,500 টাকা। ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, যারা ঢাকার বাইরে নেবেন ইনশাল্লাহ তাদেরকেও হোম ডেলিভারি দিব। সেক্ষেত্রে বিকাশে আমাদেরকে 2-3 হাজার যা পারেন বুকিং দিবেন। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আমার এই শোরুমে। এটা আশুলিয়া জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে আমাদের এই শোরুমটা, মেন রোডেই। এখান থেকে এসেও আপনার সংসারের যে কোনো জিনিস নিতে পারবেন।